আজকের ভিডিওর বিষয় শিশুর যত্নে বার্পিং কি এবং বার্পিং কেন প্রয়োজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার ইমরান। আজ আমি আপনাদের জানাবো শিশুর যত্নে বার্পিং কি এবং বার্পিং এর প্রয়োজনীয়তা কী। প্রথমেই জানাচ্ছি বার্পিং কী। বার্পিং হলো শিশুকে ঢেকুর তোলানো। শিশুকে প্রতিবার দুধ খাওয়ানোর পরে আপনার কাঁধে শিশুকে রেখে শিশুর পিঠে চাপড় দেওয়াকেই বার্পিং বলা হয়। এখন তাহলে বার্পিং কেন প্রয়োজন এই বিষয়টি নিয়ে কথা বলছি। শিশুর জন্মের প্রথম 6 মাস আমরা শুধুমাত্র শিশুকে বুকের দুধ খাওয়াতে বলি। একে বলা হয় এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, অর্থাৎ শিশুকে বুকের দুধ ব্যতীত এক বিন্দু পানিও দিবেন না শিশুর মুখে। এই যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বা শিশুকে যখন শুধুমাত্র বুকের দুধ খাওয়াচ্ছেন, শিশু বুকের দুধের পাশাপাশি বাতাসও খেয়ে ফেলে। শিশু বুঝতে পারে না বাতাসও সে খাচ্ছে। এর ফলে কি হয়, শিশুর পেটে বাতাস জমা হয়, শিশুর পেট ফুলে যায় এবং শিশুরা প্রচণ্ড কান্নাকাটি করে এবং শিশুর পেট মোচড়াতে থাকে। সুতরাং আপনি যখন বার্পিং করবেন বা বার্পিং করার মাধ্যমে শিশুকে ঢেকুর তুলাবেন, তখন শিশু যে শিশুর পেটে অতিরিক্ত বাতাস গেল সেটা বের হয়ে যাবে এবং শিশু আরাম বোধ করবে। শিশুরা আরাম বোধ করার পাশাপাশি শিশুকে যখন আপনার বার্পিং করাবেন তখন শিশুর চামড়ার সাথে মায়ের চামড়া স্কিনের একটা কন্ট্যাক্টে আসে এবং একটা সুসম্পর্ক গড়ে ওঠে। এছাড়াও শিশুরা বার্পিং করানোর মাধ্যমে শিশুরা উদ্দীপ্ত হয়। সুতরাং একটি সহজ ঘরোয়া পদ্ধতি যেটা হলো বার্পিং করানোর মাধ্যমে আপনারা শিশুকে এই গুরুত্বপূর্ণ একটি সমস্যা, যেটা শিশুর বুকের দুধ খাওয়ার পাশাপাশি শিশু বাতাস খেয়ে ফেলে এবং শিশুর পেটে বাতাস জমা হয় এবং শিশুরা কান্নাকাটি করে, এই সমস্যা থেকে আমরা শিশুকে পরিত্রাণ করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ঘরোয়া পদ্ধতি। আশা করি এটি শিশুর যত্নে আপনারা সব অভিভাবকেরাই অ্যাপ্লাই করবেন এবং শিশুকে ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং শিশুর যত্নে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।